আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজ সকালে পাহাড় পর্বত কোনো কিছু দেখায়নি, সোজা কাজ দিয়ে ভিডিওটা শুরু করেছি। আমার হেজাব সহ মেয়েদের হেজাব এবং জায়নামাজ সব কিছু আজকে ধুয়ে নিচ্ছি। যেহেতু আগামীকাল থেকে রোজা, কাজেই একবার মনে হলো সব কিছু একবারেই ধুয়ে ফেলি। আর আবার বাসা চেঞ্জ করব, তখন নানা কাজে দেখা যাবে যে এই কাজটা আর করা হচ্ছে না। সেই জন্য আজকে সকাল সকাল প্রথম যে কাজটা করেছি, সমস্ত জায়নামাজ, বাসার যতগুলো জায়নামাজ আমাদের আছে, সাথে আমাদের মেয়েদের যে কয়টা হেজাব আছে সব নিয়ে আগে ধুতে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু 8:30। ডাক্তার সাহেব চলে গিয়েছেন হসপিটালে, মেয়েরা ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম সকালে এই কাজটা স্টার্ট করে দিয়ে আরেকটা বড় কাজ আমাকে করতে হবে, সেটা হলো ফ্রিজ পরিষ্কার। মোটামুটি সব আপুদের ভিডিওতেই দেখছি সবাই ফ্রিজ পরিষ্কার করে ফেলেছে। আমিও করব ভাবছিলাম, আসলে বাসা চেঞ্জ করব, তো কোনটা আগে করব, কোনটা পরে করব, কি করব না করব, এই জিনিসগুলো নিয়ে এখনও এক ধরনের ইনডিসিশনে ভুগছি। তো আগে জায়নামাজগুলো ধুতে দিয়ে দিই, তারপর চলে যাব ফ্রিজ পরিষ্কার করতে। এই জায়নামাজটা একটু দেখুন। আমি এই জায়নামাজটা নিয়ে মক্কা এবং মদিনা দুই জায়গাতেই নামাজ পড়েছি। আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়নামাজটায়। পাতলা একদম আরামের একটা জায়নামাজ ছিল ওটা, বারবার ওটা নিয়েই আমি সব জায়গায় যেতাম। আগে ওয়াশিং মেশিনটা চালু করি, তারপর ঘরে চলে যাব। ওদিকে কাজ শুরু করে দিয়ে চলে এলাম ঘরে। এই যে ফ্রিজ হোল্ডারগুলো, যে ম্যাগনেটগুলো, এগুলোকে আগে তুলে নিচ্ছি। এটা এখন আর এখানে লাগাবো না, এগুলোকে তুলে পরিষ্কার করে একেবারে কার্টুনে ভরে ফেলবো। এইগুলো আবার ইউজ হবে বাংলাদেশে গিয়ে। এটা আমি নিয়েছিলাম, লাঙ্কাউইতে গিয়েছিলাম যখন তখন। আমি যেসব দেশে বেড়াই সেসব দেশের একটা দুটো করে এরকম ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি। ওটা সিঙ্গাপুরের, আর নিচে যেটা সেটা পুনাখা ভুটানের, এটা নিউ ইয়র্কের, এই পাশেরটা মক্কা, এদিকেরটাও সৌদি আরবেরই। আমার খুবই ভালো লাগে যেসব দেশে আমি ঘুরি সেসব দেশের ফ্রিজ ম্যাগনেট আমার কাছে রাখতে। এটা সিঙ্গাপুরের। অনেকের থাকে না অনেক কিছুর শখ, এটা জমায় সেটা জমায়। আমার শখ হচ্ছে ফ্রিজ ম্যাগনেট জমানোর, আমি খুব পছন্দ করি। এই ছোট্ট কাপটা হচ্ছে পারো ওখানকার। সত্যি আমার এইসব ম্যাগনেটের দিকে যখন আমি মাঝে মাঝে তাকাই, ওই সব জায়গার কথা, যেসব দোকান থেকে আমি এগুলো কিনেছি সেই সব দোকানের কথা সব মনে পড়ে যায়। ফ্রিজটা যে খুব বেশি ময়লা হয়েছে তা না, তবে কেন পরিষ্কার করছি জানেন? এই নানা রকমের ঝামেলায় পরে আর মনে থাকবে না। আর ডাক্তার সাহেব হয়তো জানেই না যে ফ্রিজও পরিষ্কার করা হয়, তার কাছে হয়তো এই ব্যাপারটা পুরোটাই অবিশ্বাস্য। সে কোনো দিন জানে না যে ফ্রিজ কীভাবে পরিষ্কার করা হয়, আমরা ফ্রিজ পরিষ্কার করি। এই সম্পর্কিত কোনো প্রশ্ন করলে সে কনফার্ম আকাশ থেকে টুস করে নিচে পড়ে যাবে। গত বছর যখন 1 মাসের জন্য বাংলাদেশ গিয়েছিলাম, আসার পরে যখন জিজ্ঞেস করলাম ঘর ঝাড়ু দিয়েছ, সে আমাকে খুব নির্বিকারভাবে উত্তর দিল, আমি তো ঝাড়ু খুঁজে পাইনি, ঘর ঝাড়ু দিব কিভাবে? তো এমন একটা লোকের সাথে যখন বসবাস করছি, তখন আমার এই প্রশ্নটা করা একেবারেই উচিত হবে না যে ফ্রিজ পরিষ্কার করেছো কিনা। যাক, আমার কাজ আমি করতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকি। আসলে এক হাতে ক্যামেরা, অন্য হাতে কাজ করছি, খুব বেশি ভালো ফোকাস করতে পারছি না। মেয়েটাকে একটু ডেকেছি, দেখি সে আসলে হয়তো ধরতে পারবে। আমার এমনি ভালোই থাকে ফ্রিজটা, কিন্তু মাঝে মাঝে কোনায় কোনায় মাছ মাংসের রক্ত একটু করে থেকে যায়। কিভাবে ওই কোনাটায় যায় জানি না। ওটাতে একটুখানি গরম পানি দিয়ে আবার ক্লিন করার চেষ্টা করছি, উঠে যায়, একেবারে যে থাকে তা না, খুব দ্রুত উঠে যায়। আর আজকে ফ্রিজ পরিষ্কার করবার সময় আমি ভিম পাউডার, তারপর একটুখানি ভিনেগার এবং গরম পানি এগুলো ইউজ করেছি। খুব দ্রুত কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমি এই রেমেডিটা দেখলাম নাইমা আপুকে। গতকালকে নাইমা আপু তার ফ্রিজ পরিষ্কার করেছেন, তখনই আপুকে আমি কমেন্ট করে এসেছি, আপু ভালো কথা মনে করিয়ে দিয়েছো, আমার ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। আসলে ইউটিউব থেকে ভালো কিছু শেখা না শেখা পুরোটাই ডিপেন্ড করছে আপনি কিভাবে ইউটিউবের ভিডিওগুলো দেখছেন তার উপর। আমরা আপুরা এই যে রমজানের প্রিপারেশন নিচ্ছি কিংবা ফ্রিজ পরিষ্কার করছি, এটা কিন্তু একজন আরেকজনকে দেখে ইন্সপায়ার্ড হয়ে নিচ্ছি। একটা আপু যখন একটা কাজ করছে তখন মনে পড়ে যাচ্ছে আমারও এই কাজটা করতে হবে, আমারও উচিত এই কাজটা করে ফেলানো। তো আমি তো ভীষণভাবে ইন্সপায়ার্ড হই আপনাদের ভিডিও দেখে, এবং কাজ করার অনেক টেকনিক আমি শিখছি আপনাদের কাছ থেকেই।
তো আমি মনে করি ইউটিউবে আমার পথ চলাটার মধ্যে একটা বড় অংশ হচ্ছে যে আমি আপনাদের কাছ থেকে শিখছি, আপনাদের কাছে থেকে শিখে আমার সংসারটা আরও সুন্দরভাবে করছি। উপরের অংশটা পরিষ্কার করা হয়েছে, সেই ফ্রোজেন খাবার যেগুলো আমি সেদিন করে রেখেছিলাম সেগুলোকে এখানে আমি গুছিয়ে রাখছি। তারপর আবার নিচের অংশটাতে চলে যাব। আজকাল একটা সমস্যা হচ্ছে আমার, সেটা হচ্ছে যে আমি আসলে কাজের কোনো মানে লিমিটেশন খুঁজে পাচ্ছি না। এই ফ্রিজ পরিষ্কার করতে করতেই হঠাৎ করে আমার মনে হলো যে ওই জিনিসটা বের করে রাখা উচিত আলমারি থেকে, যাতে আমি ব্যাগে ভরে ফেলতে পারি। তো এটা ছেড়ে মাঝখানে ওখানে চলে গিয়েছিলাম। মানে সব কিছুই যেন কেমন একটু ঘোর পাকিয়ে যাচ্ছে। কাগজ কলমে লিখে রাখার চেষ্টা করছি যে আমি এই কাজটার পর এই কাজটা করব, কিন্তু আবার আমি নিজেই খুব বেশি আনমনা হয়ে যাচ্ছি। প্রতিদিনই অল্প বেশি যাই হোক একটা একটা করে সুটকেসগুলো গুছিয়ে ফেলছি, আবার কখনো কখনো কার্টুন রেডি করছি, আবার মাঝে মাঝে চলে আসতে হচ্ছে এরকম ঘরের বাকি কাজগুলো সামনে নেবার জন্য। দেখা যাক কতদূর কী করতে পারি, কতটুকু সামলে উঠতে পারি। আমার এই অংশটাতে মেয়েটা বলছিল, মা তোমাকে না ফ্রিজে দেখা যায়, আমাকেও দেখা যায়। আমি বললাম যাক দেখা, কেউ বুঝতে পারবে না আমরা দেখতে কেমন। নিচের অংশটা এখন পরিষ্কার করছি। আমি যখন এই কাজটা করছিলাম তখন হঠাৎ করেই মনে পড়লো, মা আজ রাতেই তো আমাদেরকে সেহরি খেতে হবে। আমি তো এখনও সেহরির কোনো প্রিপারেশন নিইনি। জলদি গিয়ে চিকেন ভিজিয়ে এসেছি। তারপর রান্না করতে গিয়ে দেখি সেখানে শুধুমাত্র লেগ পিস বের হয়েছে। এমনিতেও আমার ফ্রিজের চিকেন মাটন সব কিছুই শেষের দিকে। ভুটানেও এখন ভুটনিজদের হলি মান্থ চলছে। হলি মান্থে ওরা কখনো কোনো মিট কিংবা ফিশ বিক্রি করে না। এটাও শেষ হবে 11 তারিখে। তারপর গিয়ে আমি মাছ মাংস পাবো, তখন সেই রোজার মধ্যেই আমাকে মাছ মাংস কাটতে হবে। না চাইতেও অনেক কাজ আমাদেরকে মনের বিরুদ্ধে যেয়ে করতে হয়। ফ্রিজের ভিতরটা মুছে এখন এই বাস্কেটগুলো সব আবার ধুয়ে এনেছি। এতক্ষণ বারান্দায় এগুলো সব শুকাতে দেওয়া ছিল। এখন এগুলোকে সব পরিষ্কার করে মুছে জায়গার জিনিস জায়গায় রাখবো। অলরেডি সবজির বাস্কেটটা এখানে দিয়ে দিয়েছি, সবজিগুলোও রেখে ফেলেছি। আর সবজি একটু কম কমই আছে, একটা মাত্র গাজর দেখছি। এই গাজরটাও আমি এখন এখান থেকে নিয়ে নিব, কারণ আজকে গাজর এবং এখানকার মরিচ দিয়ে এক ধরনের একটা আইটেম করব। বাংলাদেশে অনেক আপুদেরকে দেখছি ফ্রিজ পরিষ্কার করে তারা এক ধরনের মেড বিছাচ্ছে। আমার কাছে ওই মেডগুলো নেই। আমি অল্টারনেট একটা কিছু বের করেছি, প্লাস্টিকগুলোকে এখানে কেটে কেটে বিছিয়ে দেবো ভাবছি, কিংবা যদি কোনো প্লাস্টিক এটার সাথে একদম পুরোপুরি এঁটে যায়, যেমন ওই যে উপরেরটায় আমার একটা প্লাস্টিক এঁটে গেছে ওখানে দিয়েছি, নিচেরটায় মিনিসোর প্লাস্টিক রেখেছি। মিনিসোর লোকজন যদি জানে একদম পুরো খবর হয়ে যাবে আমার। আর এই পাশের যা যা রাখবার সব রেখে দিয়েছি। একটা জমজম কূপের পানি হাতের কাছে রেখেছি। আমরা ইফতারে সবসময় 1 ফোঁটা 2 ফোঁটা জমজম কূপের পানি দিয়ে শরবতটা বানাই। তো এই হচ্ছে আজকে আমার ফ্রিজ গোছানোর অংশ। আর একটা জিনিস ভুলে গিয়েছিলাম, সবসময় ফ্রিজে আমি এরকম 1 টুকরা লেবু কেটে রেখে দিই, তাতে ফ্রিজের ভিতরে ঘ্রাণটা খুব ভালো থাকে, কোনো ব্যাড স্মেল হয় না। তো এই যে লাইট জ্বালিয়ে দিলাম, চলে এসেছে আমার ফ্রিজের কানেকশন। ফ্রিজ পরিষ্কার করে এখন চলে যাচ্ছি রান্না করতে। এখানে দেখুন না অবস্থা, চিকেন ভিজিয়েছি, এখন এসে দেখি যে চিকেনের এই অবস্থা। তো চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে রেখে দেব। এটাই আজকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে প্রথম রমজানের সেহরিতে এইটাই আমরা খাবো ইনশাল্লাহ, সব ঠিকঠাক থাকলে। আর আজকে কারেন্টটা এত বেশি ডিস্টার্ব করেছে, মোটামুটি 4.5 ঘন্টা কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে তো ভুটানের এই ঠান্ডাটা আমাদের কাছে কখনোই আরামদায়ক মনে হয় না, তখন সেটা বিভীষিকা মনে হয়। বেশ খানিকটা পাতিল ভর্তি করে ঝোল দিয়ে এখানে রেখে দিয়েছি, ধীরে ধীরে হতে থাকুক। আমি চলে যাচ্ছি এখন বাইরে, কারণ এখানে অলরেডি কারেন্ট চলে গেছে। ঠান্ডায় আমি কিচেনে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ফ্রিজ পরিষ্কার করেই এইসব কাজ করতে এসে যেন আরও বেশি ঠান্ডাটা জেঁকে বসেছে। বারান্দায় এসে দেখলাম খুব সুন্দর চকচকে একদম রোদ উঠে গিয়েছে, চারপাশে মেঘগুলো আকাশে একদম সুন্দর পেঁজা তুলোর মতন আছেন। ওখানে আমার নবাবজাদা পড়ে পড়ে ঘুমাচ্ছে, সে তো অ্যাজ ইউজুয়াল যেটা করে, পড়ে পড়ে ঘুমায়।
চমৎকার রোদ আর বাতাসে দারুণ লাগছে। আমার কাপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে গিয়েছে। এই জায়নামাজগুলোকে এখন তুলে ফেলানো চায়। ভাবছি এখন জায়নামাজগুলোকে তুলে নিয়ে যাব। ওই পাশে দেখুন না, আমার হলুদ ফুলগুলো আরও বেশি বেশি ফুটে গিয়েছে। সেদিন তো নিচের থেকে দেখিয়েছিলাম। ওই পাশে জায়নামাজগুলো নিশ্চয়ই আমার শুকিয়ে গেছে। আগে এই জায়নামাজগুলো তুলে সব কিছু রেডি করে অন্য আরও কাজ আছে সেগুলো করব। এগুলো কি জানেন, এই ব্যাগগুলো হচ্ছে আমার বাচ্চাদের টিফিন নেবার জন্য ছিল। আজকে এগুলোকেও ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। এগুলোকে খুব শিগগিরই আমি কার্টুনে নিয়ে নেব। রোদের মধ্যে থাকতে এত চমৎকার লাগছিল যে বলে বোঝাতে পারবো না। আজকে আরেকবার চেষ্টা করব আপনাদের সাথে ওই গোলাপি প্লাম গাছের সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে। আমি পারি না, চেষ্টা করি ঠিকই। এই যে একটু হয়তো বোঝা যাচ্ছে গোলাপি ফুল, ওটা কাছ থেকে দেখতে যে কী সুন্দর। খুব শিগগিরই আপনাদেরকে আমি এইসব ফুল দেখাবো। যখন আর একটু 7 দিন কিংবা 10 দিন পর মোটামুটি পুরো ভুটানেই এই প্লাম ফুলের ছড়াছড়ি হয়ে যাবে, তখন দেখবেন দেখতে কি দারুণ লাগবে। যাই, এখন এই কাপড়গুলো তুলে নিয়ে ভাঁজ করি। আজকে এই কাপড়গুলো ভাঁজ করে মেয়েদেরকে ডেকে আনলাম। জায়নামাজ এবং হেজাব এটা আমার বড় মেয়ের, আর এই যে পাশেটা এটা আমার, আর নিচের যে জায়নামাজটা এটা ডক্টর সাহেবের, ওই পাশের জায়নামাজটা আমার ছোটো মেয়ের। এই এক্সট্রা হেজাব একটা আমি সবসময় রেখে দিই যদি ওরা কখনো পড়তে চায়। তো এটা বড় মেয়ের হাতে দিচ্ছি, তার জায়নামাজ এবং হেজাব, এবং তাকে বললাম প্রমিস করো এই রমজান থেকে শুরু করবে আমৃত্যু তুমি এক ওয়াক্ত নামাজও নষ্ট করবে না, প্রত্যেকটা নামাজ সিরিয়াসলি পড়বে। ছোটো মেয়েকেও ডেকে এনে তার হাতে তার জায়নামাজ এবং হেজাব দিয়ে একই প্রমিস করতে বললাম যে প্রমিস করো তুমি এখন থেকে রেগুলার নামাজ পড়বে, কোনো নামাজ যেন তোমার কাজা না হয়। আমারটা আমি এই পাশে সরিয়ে রাখলাম এবং প্রমিস করলাম আল্লাহ আমার যেন কোনোভাবেই কোনো নামাজ ছুটে না যায়, কোনোভাবেই কোনো নামাজ নষ্ট না হয়। আর এই তসবিটা দিয়ে মেয়েদেরকে বললাম প্রতিদিন অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার কালেমা, 100 বার দরুদ শরীফ, 100 বার সূরা ইখলাস এবং 100 বার হাসবুনাল্লাহু নিয়ামুল ওয়াকিল, নিয়ামুল মাওলা ওয়া নিয়ামান নাসির এটা পড়বে। দেখা যাক মেয়েরা কতটুকু কি করতে পারে, আমি তো পাশে আছি। এটা আজকের শেষ সন্ধ্যা, আগামীকাল সন্ধ্যায় ঠিক এই সময় আমি ব্যস্ত থাকবো ইফতার বানানোতে। বারান্দায় এসে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই বলেই কৃতজ্ঞতা জানালাম যে আল্লাহ তুমি আমার জন্য যা রেখেছো, যতটুকু রেখেছো আলহামদুলিল্লাহ। তোমার এই করুণার কারণে, দয়ার কারণেও এরকম একটা দেশে থেকে আমি আমার মতন করে তোমাকে ডাকছি। আমার সমস্ত কিছুকে, ভুল ত্রুটিগুলোকে তুমি মাফ করে দাও এবং আমার এই সমস্ত ইবাদতকে তুমি কবুল করে নাও। আমার এই বারান্দাটা অনেক মিস করবে আমার সমস্ত আপু ভাইয়ারা। গত পর্বের কমেন্টে আমি সেটাই দেখেছি। গত পর্বের কমেন্টগুলি যখন পড়ছিলাম চোখের পানি বেয়ে পড়ছিল। কোনোভাবেই কমেন্টের অ্যান্সার দিতে পারিনি কাউকে, ক্ষমা চাইছি সেজন্য। আজ এই পর্ব থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আল্লাহ আপনার আমাদের সকলের ইবাদত বন্দিকে কবুল করে নিন, আমিন। সবাই নিজেদের অনেক বেশি খেয়াল রাখবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাচ্ছি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে আগামী পর্বে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।